ডিয়ার স্টুডেন্ট, আজকে ফিজিওলজির একটি ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদের পড়াচ্ছি। আর এই প্রশ্নটা পরীক্ষায় আসতে পারে। প্রশ্নটি হলো, হোয়াট আর দ্য হার্ট সাউন্ড, ডিসক্রাইব দ্য নেচার অ্যান্ড সিগনিফিকেন্স অফ ডিফারেন্ট টাইপ অফ হার্ট সাউন্ড। বাংলায় হৃদধ্বনি কাকে বলে? বিভিন্ন প্রকারের হৃদধ্বনির প্রকৃতি ও গুরুত্ব সম্বন্ধে আলোচনা করো। তোমরা চাইলে এই প্রশ্নের উত্তরটা লিখে নিতে পারো। তোমরা জানো যে হার্ট হলো একটি স্বয়ংক্রিয় পাম্প যন্ত্র বিশেষ, যেটি সমগ্র দেহে রক্ত প্রবাহিত করে এবং এই রক্তের সাহায্যে আমরা অক্সিজেন, মিনারেল, ভিটামিন, প্রোটিন, কার্বোহাইড্রেট ইত্যাদি সমস্ত কিছু পেয়ে থাকি। তাই হার্ট যদি ঠিকঠাক কাজ না করে তাহলে আমাদের দেহে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, এমনকি মানুষ হার্টের সমস্যার জন্য মারাও যেতে পারে। তোমরা জানো যে যখন হার্ট স্পন্দিত হয় তখন দেখবে যে একটা শব্দ আমরা শুনতে পাই। অনেক সময় স্টেথোস্কোপের সাহায্যেও শুনতে পাই, আবার অনেক সময় আমরা এমনিতেই কিন্তু শুনতে পাই। অনেক সময় আমরা যদি কোনো মানুষের বুকে কান পেতে রাখি তাহলে কিন্তু আমরা হার্টের একটা সাউন্ড শুনতে পাই। তো এই হার্টের সাউন্ড সম্পর্কে আজকে আমি তোমাদের পড়াচ্ছি। তো হার্টের সাউন্ডকে আমরা 4 ভাগে ভাগ করতে পারি। সেটি হলো ফার্স্ট হার্ট সাউন্ড, দ্বিতীয় হার্ট সাউন্ড, তৃতীয় হার্ট সাউন্ড এবং চতুর্থ হার্ট সাউন্ড। তো প্রথমে আমি আলোচনা করছি ফার্স্ট হার্ট সাউন্ড। যখন নিলয়ের পেশি সংকুচিত হয় তখন প্রথম হৃদধ্বনির উৎপত্তি হয়। তোমরা জানো যখন রক্ত অলিন্দ থেকে নিলয়ে এসে পড়ে তখন অলিন্দ আর নিলয়ের মাঝে যে কপাটিকা থাকে, অর্থাৎ অলিন্দ নিলয় কপাটিকা, সেটি কিন্তু সংকুচিত হয়ে যায়। অর্থাৎ যখন রক্ত অলিন্দ থেকে নিলয়ে এসে পড়ে তখন কিন্তু ওই কপাটিকা বন্ধ হয়ে যায়। আর এই যে কপাটিকা বন্ধের যে আওয়াজ, এই আওয়াজটাই কিন্তু প্রথম হার্ট সাউন্ড, অর্থাৎ ফার্স্ট হার্ট সাউন্ড। এই নিলয় এই যে ফার্স্ট হার্ট সাউন্ড এর উৎপত্তিকাল স্থিতিকাল 0.1 থেকে 0.17 সেকেন্ড। প্রথম হৃদধ্বনি কিছুটা অস্পষ্ট ও দীর্ঘ, এবং যদি আমরা অনবীয় অর্থাৎ স্টেথোস্কোপ যন্ত্র অর্থাৎ হৃদবীক্ষণ যন্ত্রের সাহায্যে শুনি তাহলে শুনতে পাবো লাভ, অর্থাৎ লাভ আওয়াজের মতো এই শব্দটি শোনা যাবে। এর গুরুত্ব 1 নম্বর পয়েন্ট, এই নিলয় পেশি এটি কি করে? এটি হলো নিলয়ের পেশি সংকোচনের সূচনা নির্দেশ করে। 2, কপাটিকাগুলি ঠিকমতো কার্যকারিতা এবং অলিন্দ নিলয়ের কপাটিকা বন্ধ হওয়ার খবর প্রেরণ করে। অর্থাৎ যখন এই শব্দটি শোনা যায় তখন বোঝা যায় যে অলিন্দ নিলয়ের কপাটিকা বন্ধ হয়ে গেছে। 3 নম্বর, হৃদধ্বনির তীব্রতা এবং স্থিতিকাল হৃদপেশির শক্তির পরিচয় জ্ঞাপন করে। অর্থাৎ যে আমরা সাউন্ড শুনতে পাই, অনেক সময় দেখা যায় যে স্টেথোস্কোপের সাহায্যে শুনলে আমরা ঠিকঠাক সাউন্ডটা পাই না, শুনতে পাই না। তখন আমরা বুঝতে পারবো যে ঠিকঠাক যদি আমরা না শুনতে পাই তাহলে তার ফার্স্ট হার্ট সাউন্ডের কোনো সমস্যা আছে, সেটাই আমরা জানতে পারবো। তাই যে ফার্স্ট হার্ট সাউন্ড এটির সাহায্যে আমরা হৃদধ্বনির তীব্রতা, স্থিতিকাল এবং হৃদপেশির শক্তির পরিচয়টা পেয়ে থাকি। তারপরের পয়েন্ট, ক্ষীণ ও স্বল্পস্থায়ী শব্দ, অর্থাৎ এই শব্দটা কিছুটা ক্ষীণ এবং স্বল্পকাল স্থায়ী। আর যদি আমরা স্টেথোস্কোপের সাহায্যে যদি দেখতে পাই যে আওয়াজটা অনেকটা দুর্বল শোনা যাচ্ছে তাহলে আমরা
বুঝতে পারবো যে ফার্স্ট হার্ট সাউন্ডের কোনো সমস্যা হয়েছে, অর্থাৎ অল ইন দ্য নিলয় যে কপাটিকা তার কোনো সমস্যা হয়েছে সেটাই আমরা জানতে পারি। তারপরে দ্বিতীয় নাম্বার সেকেন্ড হার্ট সাউন্ড, এর উৎপত্তি মহাধমনী ফুসফুসে ধমনীর ছিদ্রমুখে অর্ধচন্দ্রাকৃতি কপাটিকাগুলি রুদ্ধ হওয়ার দরুন দ্বিতীয় হৃদধ্বনির সৃষ্টি হয়। অর্থাৎ প্রথম হৃদধ্বনির কথা তোমরা জানলে যে কীভাবে প্রথম হৃদধ্বনি শব্দ আমরা শুনতে পাই। তারপর যখন মহাধমনী ফুসফুসে ধমনীর ছিদ্রমুখে যখন যেখানে অর্ধচন্দ্রাকৃতি কপাটিকাগুলি রুদ্ধ হয়ে যায় অর্থাৎ বন্ধ হয়ে যায়, তখনই কিন্তু আমরা দ্বিতীয় হার্ট সাউন্ড অর্থাৎ সেকেন্ড হার্ট সাউন্ড শুনতে পাই। এর স্থিতিকাল হলো 0.1 থেকে 0.14 সেকেন্ড। ইহা তীক্ষ্ণ অপেক্ষাকৃত স্বল্পস্থায়ী, মানে এই আওয়াজটা অত্যন্ত তীক্ষ্ণ আর ওর আওয়াজটার যে স্থায়িত্বকাল সেটা স্বল্পস্থায়ী। এই শব্দ অনেকটা ইংরেজির ডাপের মতো শোনা যায়। রক্তচাপের সঙ্গে এই ধরনের তীব্রতা নির্ভরশীল, অর্থাৎ রক্তচাপ যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই যে তীব্রতা অর্থাৎ এই ধ্বনির যে তীব্রতা এটাও কিন্তু ঠিকঠাক থাকে। গুরুত্বের মধ্যে 1 নম্বর পয়েন্ট হলো এই হৃদধ্বনি নিলয় পেশি সংকোচনের সমাপ্তি ঘোষণা করে। অর্থাৎ এই ধ্বনিটা যখনই আমরা শুনতে পাই তখন আমরা বুঝতে পারবো যে যে নিলয় পেশির যে সংকোচন সেই সংকোচনের সমাপ্তি হয়েছে এবং পেশি প্রসারণের সূচনা হয়েছে। 2 নম্বর এই ধরনের তীব্রতা রক্তচাপের সহিত সম্বন্ধযুক্ত, অর্থাৎ এই তীব্রতা আমাদের রক্তচাপ বাড়া কমা সেটার সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত। রক্তচাপের বৃদ্ধিতে হৃদধ্বনির তীব্রতাও বৃদ্ধি পায়। যদি রক্তচাপ বৃদ্ধি পায় তাহলে কিন্তু হৃদধ্বনির তীব্রতাও কিন্তু বৃদ্ধি পায় এবং রক্তচাপ হ্রাস পাইলে তীব্রতাও কিন্তু হ্রাস পায়। তারপর পয়েন্ট এই ধ্বনি মহাধমনীদ্বয়ের অর্ধচন্দ্রাকৃতি কপাটিকাগুলির দ্বারা রুদ্ধ হওয়ার মুহূর্ত নির্দেশ করে এবং সক্রিয়তা জ্ঞাপন করে। অর্থাৎ যখন ধ্বনি মহাধমনীর অর্ধচন্দ্রাকৃতি যে কপাটিকা আছে সেই কপাটিকার দ্বারা রুদ্ধ হওয়ার মুহূর্ত ঘোষণা করে। অর্থাৎ যখন তোমরা সেকেন্ড হার্ট সাউন্ড শুনতে পাবে তখনই বুঝতে পারবে যে মহাধমনীদ্বয়ের যে অর্ধচন্দ্রাকৃতি যে কপাটিকা আছে সেটি রুদ্ধ হয়েছে। তারপরে পয়েন্ট তৃতীয় হার্ট সাউন্ড অর্থাৎ থার্ড হার্ট সাউন্ড। দ্বিতীয় হৃদধ্বনি অল্পক্ষণ পরে কিন্তু তৃতীয় হৃদধ্বনির শব্দ শোনা যায়। সুস্থ অবস্থায় শতকরা 100 জনের মধ্যে 40 জন মানুষের কিন্তু আমরা এই তৃতীয় অর্থাৎ থার্ড হার্ট সাউন্ড কিন্তু শুনতে পাই, আর বাকিদের কিন্তু আমরা শুনতে পাই না। উৎপত্তি নিলয় হইতে অলিন্দ রক্তচাপ বৃদ্ধি হইলে অলিন্দ নিলয় কপাটিকা খুলে যায়। অর্থাৎ নিলয় থেকে অলিন্দে যখন রক্তচাপ বৃদ্ধি পায় তখন কি হয়, অলিন্দে নিলয়ের কপাটিকাটা কিন্তু খুলে যায় এবং রক্ত ক্ষিপ্র গতিতে নিলয়ে প্রবেশ করে তৃতীয় হৃদধ্বনি সৃষ্টি করে। রক্ত যখন নিলয়ে প্রবেশ করে তখন কিন্তু তৃতীয় হৃদধ্বনির শব্দটা প্রকাশ পায়। এর স্থিতিকাল হলো 0.04 সেকেন্ড। গুরুত্ব এই ধ্বনি নিলয় পেশি প্রসারণ করে এবং অলিন্দে নিলয় দ্বার যে উন্মুক্ত সেই সংবাদটা কিন্তু জানে। তারপরের পয়েন্ট চতুর্থ হৃদধ্বনি ফোর্থ হার্ট সাউন্ড। এই ধ্বনির অস্তিত্ব বোঝা খুবই শক্ত। এই ধ্বনিকে অলিন্দজাত ধ্বনিও বলা হয়ে থাকে। এর উৎপত্তি অলিন্দের পেশি সংকোচনের সময় নিলয় অভিমুখে রক্ত প্রবাহ হইতে এই ধ্বনির সৃষ্টি হয়। প্রথম হৃদধ্বনি ঠিক পূর্বে কিন্তু চতুর্থ হৃদধ্বনি আমরা শুনতে পাই। এর গুরুত্ব এই হৃদধ্বনি নিলয়ের রক্ত পূর্তির সমাপ্তিটা ঘোষণা করে। এই তারপরের পয়েন্ট এই ধ্বনি অলিন্দ পেশির সংকোচনের নির্দেশ সূচনা করে। আশা করি তোমরা যে হার্টের 4টি সাউন্ড সেই সম্পর্কে মোটামুটি বুঝতে পেরেছ। আর এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি চেষ্টা করবো আমার ঠিকঠাক তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য।